আসসালামু আলাইকুম বন্ধুরা। আজ রান্না করব চাইনিজ ভেজিটেবল এবং 4টি সবজি দিয়ে কিভাবে 4টি ভেজিটেবল চাইনিজ আইটেম তৈরি করা যায় তাই দেখাবো। চলুন তাহলে শুরু করা যাক। আমি প্রথমে স্যুপ তৈরি করব। তার জন্য 1 কাপ পানি নিয়েছি আর তাতে দিয়েছি প্যাকেট কর্ন স্যুপ। আরও 1 কাপ দিব ভেজিটেবল স্টক। এই স্টকটা আমি কিন্তু মুরগির হাড়ি দিয়ে পানি দিয়ে জাল দিয়ে করে নিয়েছি। দিয়ে স্টকটা ভালো করে নেড়ে চেড়ে চুলার জালটা বাড়িয়ে দিব। তার মধ্যে দিয়ে দিব সবজি, কেটে রাখা সবজি। এখানে আমি নিয়েছি পেঁপে, গাজর, ব্রোকলি। দিয়ে একটু বলক উঠলে তাতে দিয়ে দিব আমি ঘরে থাকা কিছু মাশরুম। আর দিয়ে দিচ্ছি কিছু চিংড়ি মাছ। দিয়ে সাথে দিয়ে দিব বেশ কিছু কাঁচামরিচ ফালি আর গোলমরিচের গুঁড়া। দিয়ে তার মধ্যে দিয়ে দেব কিছু পালং শাকের টুকরা। এই পালং শাকটা দিলে স্যুপটা কিন্তু অনেক মজা লাগে। আর অবশ্যই দিতে হবে লেবুর রস। এখানে আমি একটা লেবুর অর্ধেক লেবুর রস নিয়েছি। আর দিয়ে দিলাম সামান্য লবণ আর স্বাদ অনুযায়ী চিনি। এই তো তৈরি আমার ভেজিটেবল স্যুপ। এখন রান্না করব চিকেন স্টক রাইস। তাই আমি এখানে 2 কাপের মতো চিকেনের স্টকের পানি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম চিকেন কিউব। এটা বাজারে কিনতে পাওয়া যায়। তারপর দিয়ে দিলাম 1 চামচের মতো মাখন, সামান্য পরিমাণ লবণ আর গোলমরিচের গুঁড়া। আর দিয়ে দিব বেশ কিছু কাঁচামরিচ ফালি। আমি এখানে 2 কাপ পানি নিয়েছি, কারণ আমি 1 কাপ চাল দিয়ে এই চিকেন স্টকটা রাইসটা রান্না করব। আমার চ্যানেলে এই চিকেন স্টকের খুব সুন্দর একটা ভিডিও আছে। আপনারা চাইলে কীভাবে আমি স্টকটা রান্না করেছি সেটা দেখে নিতে পারেন। এই স্টক রাইসটার মধ্যে আমি এখন দিয়ে দিব বেশ কিছু গাজর কুচি আর পেঁয়াজের কলি। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, আবার না দিলেও রাইসটা খুব আরও ভালো হবে। আমি যেহেতু আজকে চাইনিজ রান্না করছি তাই আর এখানে আলাদা করে আর ফ্রাইড রাইস রান্না করলাম না, এভাবেই চিকেন স্টকটা রাইস করে ফেললাম। এটা কিন্তু খেতে খুবই মজা। এই তো পানিটা যখন বলক উঠে আসবে তখন জালটা কমিয়ে দিয়ে এভাবে আরেকটু দমে বসিয়ে দিতে হবে। এই রান্নাটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। যখন তখন আপনারা রান্না করে এই রাইসটা খেতে পারেন। এই তো আমার হয়ে গেল চিকেন স্টক রাইস রান্না। আসসালামু আলাইকুম বন্ধুরা। এখন রান্না করব বিফ ভেজিটেবল। চুলায় একটা প্যান বসিয়ে তাতে সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম। আর তাতে দিয়ে দিলাম 1 কাপ পেঁপে কাটা পাতলা করে, গাজর 1 কাপের মতো আর ব্রোকলি প্রায় 1টার মতো দিয়ে এই তেলেই খুব ভালো করে ব্রোকলি এবং পেঁপে গাজরগুলো ভালো করে ভেজে নিব। আমি কিন্তু সিদ্ধ করা ছাড়াই এই ভেজিটেবলটা রান্না করব। এটা কিন্তু রেস্টুরেন্টগুলোতে রান্না করে এভাবেই। এই তো সবজিগুলি যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন রাতে দিয়ে দিলাম কেটে রাখা মাশরুম। আপনারা আপনাদের ইচ্ছে মতো এখানে সবজি দিতে পারেন। সবজিগুলি খুব ভালো করে নেড়ে চেড়ে তারপর দিয়ে দেবো একটু মোটা করে কেটে রাখা পেঁয়াজ আর কাঁচামরিচ ফালি। দিয়ে খুব ভালো করে সবজিটা নাড়াচাড়া দিতে হবে। এই নাড়তে নাড়তেই সবজিগুলো কিন্তু সিদ্ধ হয়ে আসবে। এভাবে রান্না করতে করতে যখন সবজিগুলো একটু নরম হয়ে আসবে তখন আমি মিশিয়ে দেব গোলমরিচের গুঁড়া এবং সামান্য একটু সয়া সস আর একটু স্বাদ অনুযায়ী লবণ দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে তারপর দিয়ে দিব আমি আগে থেকে রান্না করে রাখা বিফটা আমি সয়া সস, মরিচের গুঁড়া, আদা রসুনের বাটা দিয়ে খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছিলাম। আর বিফগুলো আমি একটু পাতলা পাতলা করে কেটে নিয়েছিলাম। এভাবে আপনারা চিকেন দিয়েও করতে পারেন। এভাবে বিফটা দিয়ে রান্না করলে খুব মজা লাগে। তারপর দিয়ে দেবো একটু কর্নফ্লাওয়ারের গোলা। এই কর্নফ্লাওয়ার গোলাটা একটু পানির মতো করে একটু বেশি বেশি দিতে হবে। আমি 1 কাপ পানিতে
1 চামচের মতো কর্নফ্লাওয়ার গুলিয়ে নিয়েছিলাম। এই তো কর্নফ্লাওয়ারটা দিয়ে নেড়েছে, তারপর দিয়ে দেবো বেশ পরিমাণ পালং শাক। এই পালং শাকটা দিলে কিন্তু ভেজিটেবলটা অন্যরকম একটা স্বাদ নিয়ে আসে এবং খুবই উপকারী একটা ভেজিটেবল, যাকে বলে হেলদি ভেজিটেবল। এই তো শাকটা থেকেও কিন্তু প্রচুর পানি উঠেছে। এভাবে নেড়ে চেড়ে সবজিগুলো অনেকক্ষণ রান্না করতে হবে। এই সময় চুলার আঁচ কিন্তু কমানো যাবে না। এখন আমি স্বাদ অনুযায়ী একটু লবণ আর চিনি দিয়ে দিচ্ছি। এই তো হয়ে গেল আমার ঝটপট কিভাবে চুলায় রেখেই ভেজিটেবল রান্না করা যায়। দেখলেন তো বন্ধুরা, আপনারাও এভাবে কিন্তু ভেজিটেবলটা রান্না করে নিতে পারেন, আর এটা খেতে অসম্ভব মজা। একবার অবশ্যই ট্রাই করে আমাকে জানাবেন। আমরা কিন্তু সকালে বিকালে নাস্তায় এভাবে, আবার সাদা পোলাওর সাথেও এভাবে একটা সাদা সবজি করে যখন তখন খেতে পারি। বিফটা এরকম রান্না করে ফ্রিজে রেখে দিতে পারি, চিকেনটা দিয়েও করা যায়। খুবই ভালো লাগে এই বিফ ভেজিটেবলটা। এই তো হয়ে গেল আমার বিফ ভেজিটেবল। এখন করে দেখাবো চিংড়ি মাছের ফ্রাই। এই চিংড়ি মাছগুলো আমি আদা বাটা, রসুন বাটা, সয়া সস আর মরিচের গুঁড়া আর একটু গোলমরিচের গুঁড়া দিয়ে খুব ভালো করে মেখে 1 ঘন্টার মতো ম্যারিনেট করে রেখেছিলাম। তারপর তাতে ডিম আর ব্রেড ক্রাম্ব দিয়ে ভালো করে গড়িয়ে এই তো ডুবো তেলে ভেজে নিচ্ছি। চুলার আঁচটা একটু মিডিয়াম করে রেখে আস্তে আস্তে এই ফ্রাইগুলো লাল করে ভাজতে হবে। এই তো হয়ে গেল ঝটপট চিংড়ি মাছের ফ্রাই। এখন করব ভেজিটেবল মাঞ্চুরিয়ান। আর এটা দিয়ে ভেজিটেবল দিয়ে করা, এটা কেউ বুঝতেই পারবে না, মনে করবে সবাই চিকেন দিয়ে করা। এই তো এখানে উপকরণগুলো নিয়ে নিচ্ছি: পেঁপে, গাজর, পালং শাক, মাশরুম আর দিয়েছিলাম ব্রোকলি। দিয়ে এগুলি কুচি কুচি করে কেটে নিতে পারেন বা ব্লেন্ড করে নিতে পারেন। করে আমি এগুলি একটা মিশ্রণ মেখে নিব। আমি এখানে মিশ্রণটাতে একটু আদা বাটা, একটু রসুন বাটা, কাঁচামরিচ কুচি, কর্নফ্লাওয়ার, সামান্য ময়দা আর একটা ডিম আর লবণ দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। তারপর এটা পেঁয়াজের মতো করে ডুবো তেলে ভেজে নিতে হবে। ভাজতে হবে একটু কড়া করে। এই ভেজিটেবল মাঞ্চুরিয়ানটা কিন্তু খেতে খুবই অসাধারণ হয়। এটা কিন্তু কেউ বুঝতেই পারে না এটা যে সবজি দিয়ে। সবাই মনে করে হয় চিংড়ি মাছ, নাহলে মুরগির মাংস দিয়ে করা হয়েছে। এই জন্য এটা টেস্টটা একদম পারফেক্ট রাখার জন্য আমার মতো করেই রান্না করতে হবে। এই তো আমি সবজিগুলি খুব ভালো করে লাল লাল করে একদম ডুবো তেলে ভেজে নিব, একদম মচমচে করে। তারপর আমি এটা উঠিয়ে রেখে এখন একটা গ্রেভি তৈরি করে নিব। এই গ্রেভিটা তৈরি করতে হবে এমনভাবে যাতে এই মাঞ্চুরিয়ানটা একদম ভিজে ভিজে না যায়। এই তো প্রথমে একটা প্যান বসিয়ে তাতে সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম। তাতে আমি বেশ কিছু পরিমাণ পেঁয়াজ কুচি নিয়ে নিলাম আর নিয়ে নিলাম কাঁচামরিচ ফালি, দিয়ে একটুখানি লাল লাল করে ভাজতে হবে। এই তো পেঁয়াজ কাঁচামরিচটা ভাজা হয়ে আসলে এখন দিয়ে দিব সসগুলো। প্রথমে দিয়ে দিচ্ছি টমেটো সস, তারপর দিয়ে দিলাম সয়া সস। সয়া সসে যেহেতু লবণ থাকে তাই লবণের পরিমাণটা কম দিতে হবে। তারপর দিয়ে দিলাম সামান্য পরিমাণ সিরকা, মরিচের গুঁড়া 1 চামচের মতো, আর দিয়ে দিব সামান্য লবণ আর 1/2 চামচের মতো গোলমরিচের গুঁড়া আর 1 চামচের মতো চিনি। এই চিনিটা দিলে টেস্টটা একটা মিষ্টি, টক মিষ্টি ঝাল এরকম একটা টেস্ট হবে। দিয়ে গ্রেভিটা খুব ভালো করে এখন নেড়ে চেড়ে এখন আমি তাতে মিশিয়ে দিব 1/2 কাপ পানিতে 1 চামচের মতো কর্নফ্লাওয়ার নিয়ে কর্নফ্লাওয়ার একটা গোলা। কর্নফ্লাওয়ারটা দিয়ে খুব সাথে সাথেই ভালোভাবে নেড়ে দিতে হবে। এতে এই গ্রেভিটা একটু ঘন হয়ে আসবে।
গ্রেভিটা যখন ঘন হয়ে আসবে তখন দিয়ে দেবো ভেজে রাখা মাঞ্চুরিয়ানগুলো, দিয়ে খুব ভালো করে এখন গায়ে মাখা মাখা করে নেড়েচেড়ে নিব। এই তো এভাবেই ভেজিটেবল মাঞ্চুরিয়ানটা খেতে হবে। তার উপর দিয়ে দিলাম সামান্য পেঁয়াজ কলি আর কিছু কাঁচামরিচ ফালি। এই তো কি মজার একটা ভেজিটেবল মাঞ্চুরিয়ান রান্না করে ফেললাম। আপনারাও বাসায় অবশ্যই করে খাবেন।